আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি খুব সহজেই কিভাবে পাস্তা রান্না করা যায় সেই রেসিপি নিয়ে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটাতে অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নেই কীভাবে আমি পাস্তাটা রেডি করব। আমার পাস্তার জন্য আমি এখানে প্রথমেই পানি ফুটিয়ে নিচ্ছি। তো নর্মাল যেভাবে পাস্তা সিদ্ধ করতে হয়, পানিতে কিছু লবণ এবং কিছু রান্নার তেল দিয়ে নিচ্ছি। সেই তেলটা ভালোভাবে ফুটে আসলে তারপর আমি পাস্তাগুলো দিয়ে দিব। তো আমার পানিটা ফুটে আসলে আমি এখানে কিছু পাস্তা রেখেছি। এখানে আমি 3 রকমের পাস্তা নিয়েছি। আপনারা চাইলে এক রকম বা আরও বেশি কিছু মিলাতে পারেন। আমি এখানে এই যে পেঁচানোগুলো নিয়েছি, ঝিনুকের মতো কিছু আছে সেগুলো নিয়েছি, আর হচ্ছে এই ধরনের কিছু মিশিয়ে আমি এই পাস্তাগুলো নিয়েছি। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো আমি এখানে পাস্তাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। আমি প্রায় 10 মিনিটের মতো এগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো ফিরে আসছি পাস্তাগুলো সিদ্ধ হওয়ার পর। তো দর্শকবৃন্দ, ফিরে এলাম পাস্তাগুলো সিদ্ধ করার পর। আমার পাস্তাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে খুব সহজেই এটা নরম হয়ে গিয়েছে। তো আমি এখন এগুলোকে সিদ্ধ করার পর বেশি করে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ গরম পানির ভাপে ভাপে এগুলো আরও নরম হয়ে যাবে। তো আমি এখন একটা কড়াইতে রান্নার জন্য সামান্য পরিমাণ তেল দিয়ে নিব। তেলটা হালকা গরম হয়ে নিলে আমি তেলের মধ্যে দিয়ে দিব। আমি এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি, সামান্য একটু নেড়ে নিব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বেশি করে রাখবো। রসুনগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিব টমেটো কড়া কুচি, দিয়ে টমেটোগুলো আরেকটু নেড়ে হালকা একটু সিদ্ধ করে নেব। সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমার টমেটোগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজ। পরিমাণগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব 2টা ডিম। ডিমগুলো দিয়ে একটু ভালোভাবে নেড়ে ভেঙে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন ডিমটা একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও এই ম্যাকারনিটা বা এই পাস্তাটা রান্না করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি সবগুলো ম্যাকারনি। দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে ম্যাগি নুডলসের মশলার প্যাকেটটা অথবা সাধু ম্যাজিকের একটা প্যাকেট দিয়ে দিতে পারেন, সেটাও অনেক টেস্টি হয়। দিয়ে একটু ভালোভাবে নেড়ে দিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে যেন মিশে যায়।
সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো দর্শকবৃন্দ, আমার ম্যাকারনি বা পাস্তা রান্না করা হয়ে গেছে। খুব সহজেই এভাবে আপনারা এক পাস্তা বাসায় রেডি করে ফেলতে পারেন। আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন খুব সহজেই কিভাবে এক পাস্তা তৈরি হয়ে গেল। আমি এখানে একটা প্লেটে নিয়ে সার্ভ করেছি। খেতে কিন্তু ইয়ামি। অবশ্যই ইফতারে আপনারা এটা একবার ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটাতে একটা লাইক দিবেন এবং একটা শেয়ার করবেন। তাহলে আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।